নমস্কার, পিঙ্কি কুকিং রুমে আপনাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা বানিয়ে দেখাবো খুব সিম্পল, যাতে সকলে বাড়িতে খুব সহজভাবে বানাতে পারে। বিশেষ করে যারা রান্না করতে পারে না বা যারা নতুন নতুন রান্না শিখছে তাদের জন্য। আজকে আমি বানাবো আলু দিয়ে মাছের ডিমে বড়ার ঝোল। চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করি। মাছের ডিমের বড়াটা মাখানোর জন্য সবার প্রথমে একটা বাটি নিয়েছি, বাটিটার মধ্যে দিয়ে দিয়েছি মাছের ডিমটা। এবার এই মাছের ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের টুকরো। পেঁয়াজগুলো আমি খুব ছোটো ছোটো করে টুকরো করেছি। দেখুন, একটা কাঁচা লঙ্কাকে টুকরো করে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কার টুকরোটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বেসন। আমি এখানে 3 চামচের মতো বেসন ব্যবহার করছি, লাগলে পরে ব্যবহার করব। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি লবণ। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কা গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই ঝালটা বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো মিলিয়ে 1 চামচে 3 ভাগের 1 ভাগ। আর সবশেষে দিয়ে দিয়েছি 1 চিমটি পরিমাণে বেকিং সোডা। এবার সবগুলো উপকরণ একসঙ্গে হাতের সাহায্যে মেখে নেব। সামান্য একটু জল ব্যবহার করছি যাতে মাখতে সুবিধা হয়। সবগুলো উপকরণ এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন, আমার অন্যান্য রেসিপির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে মাছের ডিমটা মাখানো হয়ে গিয়েছে। এইদিকে একটা গ্যাসের ওভেনের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল বড়াগুলো ভাজার জন্য। তেলটা গরম হয়ে এসেছে। এবার এই তেলের মধ্যে মাছের ডিমের বড়াগুলো আমি ভেজে নেব। মাছের ডিম মাখাটা চামচের সাহায্যে অল্প অল্প করে দেবো এবং বড়ার মতো করে ভেজে নেব। এখানে আমি সবগুলো ডিমের বড়া একেবারেই ভেজে নেব। কিছুক্ষণ মাছের ডিমের বড়াগুলো ভাজার পর আমি খুন্তির সাহায্যে মাছের ডিমের বড়াগুলো উল্টিয়ে দিচ্ছি। 2 পাশটা ভাজা হয়ে গেলে মাছের ডিমের বড়াটা তুলে নেব। মাছের ডিমের বড়া ভাজাটা গরম ভাত দিয়ে কিন্তু খেতে খুব ভালো লাগে। মাছের ডিমের বড়াগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার একটা একটা করে বড়া আমি তুলে নিচ্ছি। বড়াগুলো সব কড়াই থেকে তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজকে টুকরো করে রেখেছিলাম, সেই পেঁয়াজের টুকরোটা। পেঁয়াজটাকে কিছুক্ষণ খুন্তির সাহায্যে নেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাই কিছুক্ষণ ভাজা হয়ে গিয়েছে। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনি পেস্ট 1/2 চামচ। আদা রসুনি পেস্টটা কিছুক্ষণ খুন্তির সাহায্যে নেড়ে ভেজে নিচ্ছি, যতক্ষণ না আদা রসুনে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনি পেস্টটা কিছুক্ষণ ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি টমেটোর টুকরো। একটা ছোট্ট সাইজের টমেটোকে টুকরো করে রেখেছিলাম, সেই টমেটোর টুকরোটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নেড়ে নিচ্ছি যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। টমেটো অনেকটাই নরম হয়ে এসেছে। এবার টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। খুন্তির সাহায্যে একবার নেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো মিশিয়ে 1/2 চামচ, লঙ্কা গুঁড়ো 1/2 চামচ। খুন্তির সাহায্যে সবগুলো মশলা নেড়ে নেব। অল্প একটু জল দিয়ে দিচ্ছি মশলার মধ্যে, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার খুন্তির সাহায্যে মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। এবার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। এবার খুন্তির সাহায্যে আলুটা মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং কিছুক্ষণ কষিয়ে নেব। আলুটা মশলার সঙ্গে 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আলুটা কষানো হয়ে গিয়েছে। আলুটার মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা দেওয়ার পর আলুটা একটু নেড়ে নিচ্ছি। আরেকটু আমি জল ব্যবহার করব। আরও একটু জল দিয়ে দিলাম। কড়াইয়ের ওপর ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। ঝোলটা ফোটা অবধি অপেক্ষা করব। ঝোলটা ফুটে এসেছে। এবার আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে দিয়ে ভাজা মাছের ডিমের বড়াগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছের ডিমের বড়া একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। বড়াগুলো ঝোলে দেওয়ার পর খুন্তির সাহায্যে একবার নেড়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট ঝোলটা ফুটে গেলেই গ্যাসের ওভেনটা অফ করে দেবো। 2-3 মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি এবং ঝোলটা ফুটে গিয়েছে। ঝোলটা অনেকটাই কমে এসেছে। এবার আমি গ্যাসের ওভেনটা অফ করে দিচ্ছি। দেখুন কত সহজে বানিয়ে নিলাম আলু দিয়ে মাছের ডিমের বড়ার ঝোল।
কত সিম্পল এবং সহজভাবে বানিয়ে নিলাম এই রেসিপিটা। আর অবশ্যই এই পদ্ধতিতে বাড়িতে আলু দিয়ে মাছের ডিমের বড়ার ঝোল বানিয়ে খেয়ে দেখবেন। কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার আমি ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন। পুরো রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।